আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ডাক্তার রাজু বলছি। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, নাক বন্ধ হয়ে যাওয়া, এই যাবতীয় সমস্যা নিয়ে কি ঔষধ খাবেন আপনারা দ্রুত সুস্থ হতে পারবেন, সেই ঔষধগুলো বলবো। এবং আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন, কেননা বাইরে প্রচুর পরিমাণে ভাইরাস জীবাণু ঘোরাঘুরি করছে। করোনা ভাইরাসের পাশাপাশি আরও নতুন নতুন ভাইরাস ঘোরাঘুরি করছে, যে কারণে এই ভাইরাস এবং জীবাণু যার শরীরে রাখছে সে কিন্তু জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হয়ে পড়ছেন। আমি প্রতিদিন আপনাদের মাঝে স্বাস্থ্যসেবা দিতে চাই। এখন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দিলে আপনার যে ভিডিওটা আমি আপলোড করব সেটা আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। তাহলে চলেন শুরু করা যায়। প্রথমে আপনার যদি জ্বর হয়, সেক্ষেত্রে আপনি যে ওষুধটা খাবেন, প্যারাসিটামল নাপা 1। একটা নাপা 1 খেয়ে নিলে আপনার জ্বর দ্রুত কমে যাবে। এবং এরপরে যদি আপনার সর্দি থাকে, তাহলে যে ওষুধটা খাবেন সোফেনাডিন গ্রুপের ফেনাডিন ট্যাবলেট। এই ফেনাডিন 120 mg, এটা খাবেন প্রতিদিন রাত্রে একটা করে। যদি কাশি হয়, আপনাকে কফ জমে থাকে, সেক্ষেত্রে আপনার একটা ভালো সিরাপ ব্যবহার করতে। সেই সিরাপটা হচ্ছে ডেক্সপোর্টিন প্লাস। এই সিরাপটা আপনি 2 চামচ করে 3 বার খাবেন, খাওয়ার পরে খাবেন। সিরাপটা খাওয়ার পরে পানি খাবেন না। শ্বাসকষ্ট হয়, বুকে দম লাগে এবং শ্বাসকষ্টজনিত কাশি, অ্যাজমাটিক সমস্যা যদি হয়ে থাকে, তাহলে আপনি যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে মন্টিলোকাস গ্রুপের মোনাস্টেন। এই মোনাস্টেন প্রতি রাত্রে একটা করে খাবেন, খাওয়ার পরে খাবেন। গলা ব্যথার সমস্যা থাকে আপনার, যদি অনেক সময় জ্বর, সর্দি, কাশি হলে সাথে গলা ব্যথাও হয়ে থাকে। এই গলা ব্যথা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল খেলে চলবে। আপনার যদি প্যারাসিটামল খেয়েও যদি গলা ব্যথা না কমে, সেক্ষেত্রে যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে এসিক্লোফেনাক স্যান্ডোজ কোম্পানি ভ্যাক্সটিন নেবেন। ভ্যাক্সটিনটা খাবেন সকালে একটা, রাত্রে একটা করে, খাওয়ার পরে খাবেন। এরপর আপনার যদি নাক দিয়ে পানি পড়ে, অনেক সময় জ্বর, সর্দি, কাশির কারণে নাক দিয়ে পানি পড়তে থাকে এবং নাক বন্ধ হয়ে যায়। আপনার যদি নাক দিয়ে পানি পড়তে থাকে, সেক্ষেত্রে আপনি ওই যে ফেক্সোফেনাডিন গ্রুপ ফেনাডিন, এটা খেলে চলবে। এবং যদি আপনার নাক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ড্রপ ব্যবহার করতে হবে। আফরিন ড্রপ, আফরিন 0.5% ওটা নেবেন, ওটা বড়দের জন্য, এবং 0.25% এটা বাচ্চাদের জন্য। আরেকটা বিষয় আছে, কেউ বলে যে শুধু প্যারাসিটামল খেলে জ্বর চলে যায় আবার আসে। এটা খুবই একটা কমন পয়েন্ট। এই সমস্যা যদি আপনার থেকে থাকে, কারণ জ্বর ঘুরে আসা কিন্তু ভালো না। জ্বর যদি প্যারাসিটামল খাওয়ার পরে যদি আবার ঘুরে আসে, সেক্ষেত্রে আপনার 2 দিন অপেক্ষা করবেন। 2 দিন অপেক্ষা করেও যদি আপনার জ্বর না যায়, তাহলে আপনি অ্যান্টিবায়োটিক একটা ট্যাবলেট খাবেন, এজিথ্রোমাইসিন গ্রুপের এজিথ খাবেন। এই এজিথ পরপর 4 দিন খাবেন। আপনার যদি জ্বর সেরেও যায়, তাহলে কিন্তু আপনার 4 দিন খেতে হবে, কেননা এটা একটা ডোজ আছে। আপনি ডোজটা কমপ্লিট করবেন। ডোজটা কমপ্লিট করা ভালো, কিন্তু ডোজটা যদি আপনি কমপ্লিট না করেন, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ওই অ্যান্টিবায়োটিকে আর কোনো কাজ হবে না। কেননা ওই অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট না করলে, আপনার শরীরে রেস্টন হয়ে গেলে আপনার ওই অ্যান্টিবায়োটিক আর কাজ হবে না পরবর্তীতে। তাই আপনারা ডোজটা কমপ্লিট করবেন সর্বনিম্ন 4 দিন। আপনি যদি 6 দিন থেকে 7 দিন খেতে পারেন, তাহলে খুবই ভালো হয়। এই অ্যান্টিবায়োটিক দিলে আপনার সমস্ত জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা একটা অ্যান্টিবায়োটিকে সব ভালো হয়ে যাবে। আপনারা যদি একটা লাইক দেন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে আগ্রহ হয়। আর যদি সাবস্ক্রাইব, লাইক না দেন, তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, ভিডিও তৈরি করতে আগ্রহ হয় না। আমি চাই ঘরে ঘরে আমার সেবা পৌঁছাক। আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।